ভাইরাল রিংটোন 2021 সালের টপ ভাইরাল রিংটোন 2021 সালের সবচেয়ে কষ্টের রিংটোন ফিলিংসের রিংটোন সব রিংটোন পাবেন আজকের এই ভিডিওতে। আপনারা যদি আপনার মোবাইলে সবচেয়ে বেস্ট রিংটোন যদি সেট করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে সবচেয়ে ওয়ার্ল্ড ওয়াইজ টপ 100 রিংটোন আমরা আজকে আপনাদের একটা অ্যাপস শো করাবো, যে অ্যাপসটির মধ্যে 100+ রিংটোন পাবেন এবং সেই রিংটোনগুলো ওয়ার্ল্ড ওয়াইজ টপ রিংটোন এবং ভাইরাল রিংটোন। এই টপ ভাইরাল রিংটোনগুলো যদি আপনি নিতে চান তাহলে আজকের ভিডিওটা অবশ্যই কন্টিনিউস করেন এবং এই রিংটোন যদি আপনার মোবাইলে বাজে যে কেউ হা করে তাকিয়ে থাকবে এবং আপনাকে বলতে বাধ্য হবে, দোস্ত এই রিংটোন তুই কোথায় পেলি। সো বন্ধুরা, আজকের ভিডিওটি 1 সেকেন্ডও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখলে তাহলে আপনারা 100 রিংটোন পেয়ে যাবেন একদম ফ্রি। কীভাবে পাবেন তার পুরো প্রসেস থাকছে আজকের ভিডিওতে। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন ashik 360 আর আপনাদের সাথে আছে ashik। চলেন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অন করবেন যাতে করে একটি ভিডিও আপনার মিস না হয়ে যায়। এজন্য ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটি প্লে স্টোরে পেয়ে যাবেন। অ্যাপসটি কীভাবে ডাউনলোড করবেন সেটা ভিডিওর শেষে বলে দেবো। এখন দেখিয়ে দিচ্ছি অ্যাপসটির কাজ। সিম্পলি আমরা যদি অ্যাপসটি ওপেন করি তাহলে আমাদের সামনে সুন্দর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু ফিচার এখানে রয়ে গেছে। যাই হোক, যেহেতু আমরা রিংটোনগুলোই চয়েস করবো এই জন্য আমরা এই ফার্স্ট অপশন, যে রিংটোনের যে অপশনটি, আমরা জাস্ট এই অপশনে ক্লিক করব। ফার্স্ট অপশন, আমরা যদি রিংটোনের এই অপশনটিতে ক্লিক করি আমাদের সামনে নতুন হিউজ পরিমাণ রিংটোন চলে আসবে। বন্ধুরা, এখানে আপনারা অবশ্যই হিউজ পরিমাণ রিংটোন পেয়ে যাবেন। এখানে যে কোনো রিংটোন আপনার ইচ্ছা করলে বাজিয়ে নিতে পারবেন এবং এখান থেকে আপনারা কিন্তু এগুলো ডাউনলোড করে কাজ করতে পারবেন। আপনাকে জাস্ট যেহেতু ইউটিউবের পলিসির বাইরে আমরা পুরো রিংটোন বাজিয়ে শোনাতে পারবো না, জাস্ট সিম্পলি কয়েক সেকেন্ড রিংটোন আপনাদের শোনাবো। এ থেকে আপনারা বুঝতে পারবেন রিংটোনের কোয়ালিটি কীরকম। Beautiful to ugly, 'cause insecurity told me you don't love me. All it takes is a girl above me. বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর কষ্টের রিংটোন আছে এখানে। আপনার এখানে লাভ রিংটোন আছে, এখানে ভাইরাল রিংটোন আছে এবং ইংলিশ রিংটোনগুলো হিউজ পরিমাণ রিংটোন এখানে পাবেন। যে রিংটোনটি আপনার পছন্দ সেই রিংটোনটি কিন্তু আপনারা ইচ্ছা করলে ইজিভাবে আপনি সেট করে নিতে পারবেন। বন্ধুরা, যদি আপনারা এই সেটিংস অপশনে চলে যান তাহলে আপনারা বেশ কিছু ফিচার পেয়ে যাবেন। বন্ধুরা, আমরা যা সেটিংস অপশনে ক্লিক করে দিলাম, এখানে বেশ কয়েকটা অ্যালাউ চাইলে অ্যালাউটি দিয়ে দিবেন। দেন এখানে আপনাদের কিছু ফিচার চলে আসবে নতুন, আমরা জাস্ট অ্যালাউ করে দিলাম এবং এখান থেকে ব্যাগে চলে গেলাম। বন্ধুরা, অ্যালাউ দেওয়ার পরে আমরা যদি এখন আবার এই গিয়ার আইকনে চলে যাই, মানে এর পাশে আপনাকে অ্যালাউ করে দিতে হবে, তারপর আমরা আবার এই সেটিংস অপশনে চলে গেলাম। এখন দেখতে পারবেন এখানে আমাদের আরও কিছু ফিচার দিয়ে দিয়েছে। এখন এখান থেকে আপনারা ইচ্ছা করলে এটা রিংটোন আকারে সেভ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এখন ইচ্ছা করলে রিংটোন আকারে সেট করতে পারবেন, অ্যালার্ম আকারে সেট করতে পারবেন, নোটিফিকেশন আকারে সেট করতে পারবেন এবং এখান থেকে শেয়ারও করতে পারবেন। একদম ইজি ওয়ে এবং ওয়ার্ল্ড ওয়াইজ সবচেয়ে ভাইরাল রিংটোনগুলো আপনারা এখানে একসাথে পাবেন। 100 রিংটোন অর্থাৎ 100 রিংটোন আপনারা এখানে পেয়ে যাবেন। সো এই ভিডিওটি কেউ মিস করবেন না। আপনারা এখান থেকে যে কোনো রিংটোন আপনারা আপনাদের মোবাইলে সেট করে নিতে পারবেন অনায়াসে এবং এক্সিলেন্ট রিংটোন। এবার দেখে দিচ্ছি অ্যাপসটি আপনারা কীভাবে ডাউনলোড করবেন। অ্যাপসটি ডাউনলোড করার জন্য সিম্পলি আপনাকে যেতে হবে প্লে স্টোরে। আমরা জাস্ট প্লে স্টোরটি ওপেন করলাম। প্লে স্টোরটি ওপেন করার পর আপনারা জাস্ট লিখবেন টপ 100 বেস্ট রিংটোন 2021। জাস্ট এটুকু যদি আপনারা লেখেন টপ 100 বেস্ট 2021 এই রিংটোন, এটা লিখলেই আপনাদের এই অ্যাপস সর্বপ্রথম চলে আসবে। দেন এটাকে ডাউনলোড করবেন। দেখতেই পাচ্ছেন টপ 100 মানে টপ 100 বেস্ট রিংটোন 2021, জাস্ট এটুকু লিখবেন টপ 100 বেস্ট রিংটোন 2021। এটা লিখলেই এই আপনার লোগোওয়ালা যে অ্যাপসটি পাবেন অ্যাট ফার্স্ট, সেই অ্যাপসটি আপনারা ডাউনলোড করবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, আপনাকে রিকোয়েস্ট করবো ভিডিও নিচে লাল সাবস্ক্রাইব বাটনে জাস্ট ক্লিক করে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অন করবেন যাতে করে একটি ভিডিও আপনি মিস না হয়ে যায়। আজ এখানে রাখছি, দেখা হবে পরের আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।